जय शिव शंभो, जय शिव शंभो, जय शिव शंभो, प्रभु ठाकुर जानी ना अनेक दिन वाणिज्य तणिज्य समाप्त कर आज ही देशे फिर जाब ठाकुर प्रभु ठाकुर सर्वप्रथमें जुगल चरणे पुष्प जल नहीं छेद चंपलार अधिमुखे जय शिव शंभो जय शिव शंभो जय शिव शंकर परमेश्वर जय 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 प्रभु अनंत हरि तुमि अमार प्रभु भूलना तुमि अमार प्रभु भूलना अमार प्रभु भोला तुम अमार प्रभु भोला तो मैं अपार योग
आज ना जानी हमारी चंपलार पदा बिंदु की भावे रही छे ठाकुर अबे किछु चाइना हमारी चंपलार पदा बिंदु बने जेने सुखे बसवास करे ठाकुर जेने सुखे बसवास करे कथाय मल्लम जिदानी एई मुहूर्त मा तोई छे दाउ चंपलार विमुखे जय शिव शंभु जय शिव शंभु जय शिव शंभु
पूज पाई जगत माधर हवि विश्वविजिता तई विलम्बना कुड़ी ओ ए विश्व ब्रह्मांडी ओ जगत विजिता हते हबे अमाय तई की कुड़ी कौन युक्ति कौन बुद्धि आमी ओ जगत विजिता हबे विश्व ब्रह्मांडी ने बाजी तई तो मन पड़े আমার দিদিনে তলা দিদিনে তলাকে এই মহত্তি স্মরণ করবো দিদি প্রণাম আশীর্বাদ করি ভগ্নি তোমারই বিশ্ব মাধারে বিশ্ব পূজিতা হও প্রাণী দিদি ওগো কেমন পাই বোঝা আন্দেরি পূজা প্রাণীর আমি জগৎ বুঝিত হব নাগ দেবী রূপে সর্বাত্মাবতী আর বিলম্বনা করে ওই মর্থ ধামে গিয়ে গমন করতে হবে তবে একটি কথা এমন কোন কথা মর্থ ধামে গিয়ে সকল মানুষের আশা পূর্ণ করতে হবে নির্ধনের ধন দিতে হবে অন্ধের চক্ষু দিতে হবে ভক্তের সকল আশা করতে হবে পূর্ণ যদি তাই হয় ভক্তির মনোবাসনা পূর্ণ করার জন্য তাই তো আমার নাম আমি জগত বুঝিতা হতে চাই তবে শোন দিদি চম্পা নগরে ঘর চন্দ্রপৌতি সওদাগর তার হাতে যদি একবার আমি পুজো পাই
जगत पूजिता हबामी विश्वब्रह्मांडेर सत्यताई ओई चंद्रवती हस्तिके देखती बारे तुई पुष्पांजलि पास ओई विश्वब्रह्मांडे हबी विश्व पूजिता दीदी गो ताहले आर विलम्ब नाई चलो नागेर आसने नागेर भूषण दूरे रेखे वृद्धा ब्राह्मण रूप धारण करी ओई मठ धामे गिये आमरा पूजार प्रचार करब ताई चलो भगनी ভালো কাপড় না পেছে একটা গয়না না পেছে খেতে এতে দু ভাইয়ে চালাতে জীবনটা আমার জলে পুরে ছারখার হয়ে গেল বা আমার কপালে চোখ ছিল না এমন ঘরে বিয়ে দিয়েছে জীবনে সুখ শান্তি পেলাম না এই মালু আজকে বাড়িতে আসলে হয় ওর একদিন না আমার মালুর বৌদি মালুর বৌদি বলে গো বলে তুমি কে দেখো তো কে বাড়ির লোকের গলা বলতে পারো না শোনো শোনো কলাবালা আজকে আমার বাড়ির লোক বাড়িতে নেই তাই আমি কলা নেব না আমি কলাবালা আমি কলাবালা এই সকালবেলায় বাড়ি ছাড়া হলো স্বামীর গলায় বুঝতে পারো না আরে দরজা খোলো আরে তুমি কে বলবে তো তুমি বুঝতে পেরেছি এইবার ভালো করে বুঝতে পেরেছি সামনে পুজো এই পুজো উপলক্ষে আমার বাবাকে আমি ফোন করেছিলাম আমার মনে হয় আমার বাবা এসেছে শালা চিটাই মুখী স্বামীর গলা চিনতে পারে না বলে ওর বাবা এসেছে তাই বাবাকে আজকে আমার মনের কথা আমার অন্তরের কথা আমি বাবাকে আজকে খুলে বলি আজ দরজা খোল তোকে আমার মারতে দেব না আমার স্বামী যে এরকম ভাবে আমাকে জ্বালাই যারা জানতো না তাই তোমরা সহ্য করতে পারবে না জানো খুব কষ্ট দেয় আমাকে আয় আয় না আয় তোর কষ্ট বাহির করছি আমি এমন দিব বলি বাবা দেখো তো আমি বাবা গো আয় দরজা খোল ও বাবা দরজা খো যাচ্ছি বাবা যাচ্ছি আমি বলি আর বাবা বলি বাবা এ ফটা বলি বাবা তোমার জামাই এমন করি আমাকে মেরেছে দেখাবার নয় গো বাবা গো আচ্ছা কোন জায়গায় তোমার মেরেছে জামাই আমাকে বলো রে পিটি এ পিটি কেমন কেমন লাগছে গলাটা যেন ট্যাপসা ট্যাপসা লাগছে চ্যাপটা তো লাগবে এ তো আমার বাবার গলা না আমার বাবার গলা আলাদা এটা দেখি একবার হাই রে হাই কাতরা মুখি চুকাই মুখা আমি তোর বাবা আমি তোর বাবা তুমি আমার আমি তোমার মা আমি তোমার মা আমি তোমার মা তুই কাপড় মুখ ঘুমটা টেনে আমাকে বাবা বুঝছিস আমি মা বলবো না তোকে তুমি আমাকে মা বলবে তোমার এত বড় সাহস তুমি আমাকে এই রাগাবি না ভালো কথা বলিস রাগাবি না কি করবে কি আমাকে রাগাবি না ভালো কথা কি করবে কি করবে কি করবে কি করবে ঘাটের মরা গঙ্গা ভরা কি করবে কি গঙ্গা আছে সামনে ডুবে মরগা কিছু দিই নেই
এই কাপড়টা কিছু দিন আমি না কিছু দাও তোকে দিইনি না দাওনি আপনারা বিচার করেন বলে আমি কিছু দিইনি এই শাড়িটা কে দিয়েছে আমার বাবা দিয়েছে আর বাবা দিয়েছে হাতে চুড়িগুলো কে দিয়েছে আমার বাবা দিয়েছে আর বাবা দিয়েছে বাবা বাবা এই গয়নাটা কে দিয়েছে গয়নাটা আমার বাবা দিয়েছে আর বাবা দিয়েছে এটা গয়না কে দিয়েছে আমার বাবা দিয়েছে কানের গুলো কে দিয়েছে বাবা দিয়েছে এই ব্লাউজ কে দিয়েছে বাবা দিয়েছে সিটার সিঁদুর কে দিয়েছে না না তোর বাবা দিয়েছে রাগ চাপাস না ভালো করে দেখো সাবধান করে দাও তোমাকে হাত করে বললাম ওগো একবার ওঠো না একবার ওঠো না তুমি উঠেছিলে কোনখানে উঠবো সেই দিন যদি তুমি উঠতে তবে আমাদের ছেলে পেলে হতো এই শালা কাতরা মুখি হট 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 সেদিন উঠলে ছেলা হতো হ্যাঁ হতো সেই দিন যদি তুমি উঠতে তবে গ্যারান্টি আমাদের ছেলে নাহলে মেয়ে হতো ফের রাগ আছিস আমাকে সেদিন উঠলে ছেলা হতো হতো সেদিন উঠে কি করতাম কারণ সেদিন ছিল বারে শনিবার হ্যাঁ বারে শনিবার বারে ছিল শনিবার হ্যাঁ সেই দিন যদি তুমি উঠতে তবে রাত অনেক রাত্রি হ্যাঁ সেই দিন যদি তুমি উঠতে হ্যাঁ তে সুন্দর করে চান করতে গঙ্গাতে যে গঙ্গাতে দিয়ে চান ধান করে ভিজা কাপড়ে গলায় কাপড় দিয়ে মা মনসা দেবীর কাছে যেই যেতে বলতে মাগো আমাদের ছেলে মেয়ে হয় না তুমি আমাদের ডাকে সন্তুষ্ট হয়ে একটা ছেলে নাহলে একটা মেয়ে দাও মা আমাদের ডাকে সন্তুষ্ট হতো সেই ডাক শুনে আমাদের সন্তান দিত মারবো কি মারবো আমার আমার আমাদের ছেলে মেয়ে হয় না মা কালী ওই রাত্রেবেলায় চান করবো করবে যে মা কালী থানে গিয়ে বলবো হ্যাঁ এ মা কালী এ মা দুর্গা আমরা দুজন মানসা করতেছি আমাদের ছেলে নাই মেয়ে নাই আমাদের মানসায় সন্তুষ্ট হই একটা ছেলে নাই একটা মেয়ে দান করুন এই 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 হাই শুরু করবে এখন দেবতার ব্যাপার ছেলে তখন তোর পেটা না দেয় যদি আমার পেটি দিয়ে দেয় না না এখন দেবতার ব্যাপার দেবতার ব্যাপার যদি হিংসা করে বেটা ছেলের দিকে গড়িয়ে দেয় ওগুলা হবে না শোনো ছেলে পুলে এই শুনে গাই গায়ে হাত দিও না মালু নাই গায়ে হাত দিও ছেলেটা কেমন করে হবে ছেলেটা হইবে কেমন মাটি খুঁড়া ছেলে হবে যখনই ডাকছি যে কাছে আই দুটো গল্প করবো বলে গায়ে হাত দিও না গায়ে হাত দিও তাই তো বলি স্বামী গো স্বামী স্ত্রী দেবন তবে হয় কৃষ্ণ দর্শন আহা মালু নাই তুমি দশটা নাই পাঁচটা নাই তুমি আমার একটাই স্বামী কি হলো গো মানুষের দশটা পাঁচটা স্বামী থাকে এই শালা কাতরা চামড়ার মুখ স্লিপ হয়ে গেছে দশটা পাঁচটা থাকে মালু তো বাড়িতে নাই না নেই এই সুযোগে সুযোগে বলো বলো বলছিলাম বলো না একটু রসাও তোমার তো শুধু ওই ধান্দা একটু রসাও হ্যাঁ গো তোমার ভাই বাড়িতে নেই দরজা বন্ধ করে দে দরজা বন্ধ করবো এ এবার লাগাও খেল ওগো রসাও দেখো দেখো কি তোমার ঠাকুর পোড়া দেখছি তোমাকে বলছি ওরা দেখলে দেখতে পারে তোমাকে বলছে কাকা আর আমাকে বলছে বৌদি ও বৌদি কাকা বাড়িতে নেই
কখন বলছিল দেখো না তুমি দেখো কখন বলছিল এখন এই দেখো দেখো বলছিল কাকা এইদিকে দরজাটা বন্ধ করি না কাকা এইদিকে ফাঁকা রাখতে দাও ওই যে এইদিকে দরজা বন্ধ করব না কাকা ছাড়া আমার জীবনে আর কে আছে বলো দুনিয়ার সবাই লোক মরে যাক তুই আর আমি বেঁচে থাকি সত্যি তাই তাই তোমাকে নিয়ে আমি সারা জীবন জানি এরকম ভাবে বেঁচে থাকতে পারি জনম জনম ধরে জানি তোমার মতো স্বামী পাই মরব ফের জিন্দা হয়ে যাব তোর লেগারে সত্যি বলছো মরে ফের বললি আমাকে নিয়ে মরো কেমন আমাকে নিয়ে মরবি তো আমি হ্যাঁ